মোটামুটি মোটরের কাজ কমপ্লিট। ইনশাল্লাহ এবার ক্যাপাসিটার দিয়ে মোটরের পাম্পের সাথে কানেক্ট করে একটু লাইন দিয়ে তারপরে বান্ডিক্স দিব আর কি। নিজের মতো বন্ধন হয়েছে, তারপরেও বান্ডিক্স দেওয়ার উপরের কাজ হয়ে গেছে। দেখেন, বান্ডিক্স দিলেও যা, না দিলেও তা। এই হচ্ছে আপনার ভিতর। আর এটা সাইড আছে, পিছনের সাইড। যথেষ্ট পরিমাণ মতো ফাঁক রেখেছি। আর লাস্টে একটু রিভাইজ দেবো, যেখানে কাছাকাছি হয়ে গেছে সেখানে ঠিক